তীব্র তুষারঝড়ে বরফের চাদরে রাতারাতি ঢাকা পড়েছে যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চল। শনিবার দেশটির 12টি অঙ্গরাজ্যে ভয়াবহ তুষারপাতের ঘটনা ঘটেছে। মার্কিন সংবাদ মাধ্যম USA টুডে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে কোনো কোনো অঙ্গরাজ্যের মাটি এখন ফুটখানেক বা তার বেশি পুরু বরফ আচ্ছাদনের নিচে পড়ে গেছে। রাজধানী ওয়াশিংটন ডিসিও 5 ইঞ্চি বরফের নিচে। এত বেশি তুষারপাত অধিবাসীদের কাছে ছিল অপ্রত্যাশিত। ফোন থেকেই ভ্যাকেশন মোড অন করা যায়। অন করুন ভ্যাকেশন মোড, এনার্জি সেভ করুন নিশ্চিন্তে। ওয়ালটন স্মার্ট ফ্রিজ, বোঝে আপনার প্রয়োজন। নিউ ইয়র্ক সিটি ও ফিলাডেলফিয়ার মতো গুরুত্বপূর্ণ শহরগুলোর উপর দিয়েও এ তুষারঝড় প্রবাহিত হয়েছে। এই ঝড়ে তুষারপাতের পরিমাণ এত বেশি ছিল যে অনেক কাছের বস্তুও দেখা যায়নি। এতে যাতায়াত ব্যবস্থায় তীব্র প্রতিবন্ধকতা তৈরি হয়। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ করে দেওয়া হয়। ফারুক হোসেন, RTV।